বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো আর ভালো থেকো সব সময়। রাধা মাধবের কাছে এই প্রার্থনা রইল। তো আজকে আবার একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিও তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো, স্লেজিং কম্পিটিশন হবে। আমার একজন সাবস্ক্রাইবার বন্ধু উনি দুবার করে মানে রিকোয়েস্ট করেছে কি স্লেজিং কম্পিটিশন করার জন্য, কিন্তু এতদিন হয়ে গেল আমি করতে পারিনি। তবে ওনার কথা রাখার জন্য আমি স্লেজিং কম্পিটিশন করলাম। তো তোমরা এনজয় করতে থাকো, আর কে হারবে কে জিতবে পরে গিয়ে বোঝা যাবে। পরে গিয়ে দেখবে লাস্টে গিয়ে কে হারলো কে জিতলো। আমি একা করছি না, আমার হাজবেন্ড করছে সাথে। তো আমরা দুজন করব। তোমরা দেখো, আমরা এরকম নিয়ম হবে 1 মিনিটের ভিতরে কে কয়টা হ্যাক্সি দিতে পারে। মানে এরকম আমি নিয়েছি পেপার, আর আমার হাজবেন্ড নিয়েছে একটা কি বলবো এটাকে, কত চালাক, প্লাস্টিকের ওই আছে না দড়ি বলে, ঠিক আছে, এটা নিয়েছে। তো একসাথেই করব, মানে আমরা দুজন করব, একই সাথে করব, আলাদা আলাদা নয়, ঠিক আছে। তাহলে তোমরা দেখো, হ্যাঙ্কি নিয়ে নিয়েছি, আমার একটা এনার একটা, সাথে হ্যাঙ্কি আছে। তো এখন আমরা স্টার্ট করব। তোমরা এনজয় করতে থাকো আমাদের সিঙ্গিং কম্পিটিশন। রেডি, স্টাডি এন্ড গো। আমি 3টে করলাম, এনার একটা আসেনি, মিথ্যে মিথ্যে দুটো এমনি করলো। মুছে নি। আমার সবসময় থাক, এই জন্য আমার তুমি কথা বলছো না বন্ধ কি বলছে, এখন পারেনি, এখন কত কিছু বলবে। আমি 1 মিনিটে 3টে করেছি, এসছে আমার হ্যাক্সি, ওনার একটাও আসেনি। তো এখন শাস্তিটা কি হবে এবার তুমি বলো। না, তুমি উল্টো দিতে বলবে না কিন্তু, বলো। উনি প্রথমে বলেছে যে কোলে নিয়ে কত মিনিট দাঁড়িয়ে থাকতে পারে। না না, ওদিকে না, এক জায়গায় দাঁড়াও, কোলে কোলে নেবে, মানে যে হারবে সে যে জিতবে তাকে কোলে নিয়ে দাঁড়িয়ে থাকবে, মানে কোলে কত মিনিট নিয়ে দাঁড়িয়ে থাকতে পারে। এটা একটা নতুন প্রক্রিয়া। চলো তোমরা দেখো, এনজয় করো। আমার হাজবেন্ড আমাকে নিয়ে কত মিনিট দাঁড়িয়ে থাকতে পারে। কোলে ওঠার জন্য কত ব্যস্ত, কোলে ওঠার জন্য দাঁড়াও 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 বলছে। দেখো ওঠো, এনার থেকে আমার ওজন বেশি। তুমি নাও তো কি একবারে, মানে 1 সেকেন্ডের জন্য আমার ভয় সইতে পারলো না। দেখো আসো, না ভালো করে দাও। চলো তাহলে বন্ধুরা, কেমন লাগলো তোমাদের ভিডিওটি? আশা করছি তোমরা খুবই এনজয় করলে। অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর যে সকল বন্ধুরা সাবস্ক্রাইব এখনো করোনি, প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তাহলে বন্ধুরা, আজকে আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। রাধে রাধে বন্ধুরা।